এক গ্রামে থাকতো এক ছোট্ট মিষ্টি পাখি টুনটুনি। রঙিন পালক আর মিষ্টি ডাক দিয়ে সে সবার মন জয় করে নিত। কিন্তু টুনটুনির সবচেয়ে বড় গুণ ছিল সে খুব চালাক এবং খুব বুদ্ধিমতী। একদিন টুনটুনি উড়ে এসে দেখলো একটি লোভী বিড়াল তার বাসার দিকে তাকিয়ে আছে আর কি যেন বিড়বিড় করে বলছে। আর টুনটুনি ছিল খুবই বুদ্ধিমতী, সে বুঝে গেল বিড়ালটি তাকে খেয়ে ফেলার মতলব আছে। আর টুনটুনি মনে মনে বলল, দাঁড়াও বিড়াল, তোমাকে মজা দেখাচ্ছি। আর টুনটুনি একটুকু ভয় না পেয়ে বিড়ালকে বলল, ও বিড়াল মামা, তুমি কাকে খুঁজছো? খাবার খুঁজছো বুঝি? খুব খিদে পেয়েছে বুঝি? হ্যাঁ গো বাগনি, বড্ড খিদে পেয়েছি, দেখি কোথায় খাবার টাবার খুঁজে পাওয়া যায় কিনা। টুনটুনি একটু হেসে বলল, হ্যাঁ তাহলে তোমাকে সুখবরটি দেই মামা, আজ এক্ষুনি যাও নদীর ধারে, ওইখানে দেখে আসলাম অনেকগুলা মাছ পড়ে আছে, তাহলে তোমার ওখানেই অনেক খাবার পেয়ে যাবে। বিড়ালটি খুশিতে আত্মহারা হয়ে বলল, তাই বুঝি বাগনি, তাহলে তো আমাকে এক্ষুনি যেতে হবে খাবার পাওয়ার জন্য। লোভী বিড়াল মাছ আনতে তখনই সেখান থেকে চলে গেল। আর এদিকে টুনটুনি নাচতে নাচতে বলল, ছিরিক ছিরিক বিড়াল রে, কার সাথে তুই লড়বি রে, বুদ্ধিতে আমি 8 আনা রে, ছিরিক ছিরিক বিড়াল রে, কার সাথে তুই লড়বি রে, বুদ্ধিতে তুমি 8 আনা রে, ছিরিক ছিরিক বিড়াল রে। এভাবে গান গাইতে গাইতে টুনটুনি নতুন বাসার উদ্দেশ্যে চলে গেল। সেদিন থেকে গ্রামের সবাই বুঝলো টুনটুনি ছোট হলেও সে অনেক বুদ্ধিমান এবং চালাক। গ্রামের সবাই বলা বলি করতে লাগলো, গ্রামে নাকি একটা দুষ্টু শিয়াল ঢুকেছে, সে নাকি জঙ্গলের সব পাখিদের বাচ্চা খেয়ে ফেলতেছে। একদিন সকালে জঙ্গলের ভেতর টুনি পাখি মিষ্টি সুরে তার গান গাইছিল। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল পরি, লাল পরি নীল পরি ফুল পরি লাল পরি, সবার সাথে বাপ করি, সবার সাথে বাপ করি। হেই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথে মোদের ফুল পরি। হঠাৎ করে দূর থেকে সেই দুষ্টু শিয়ালটা এসে হাজির হলো। শিয়াল মুচকি হাসি দিয়ে বলল, ওই টুনটুনি, তুই তো খুব মিষ্টি গান করিস, আজ আমার জন্য একটা গান দিয়ে শোনা তো। টুনি শিয়ালের কথা শুনে প্রথমে একটু ভয় পেয়ে গেল, তারপর টুনি মাথা খাটিয়ে ভাবলো এটা শিয়ালের চালাকি। টুনি একটু মুচকি হেসে বলল, আচ্ছা শিয়াল মামা, তোমাকে মিষ্টি সুরে গান শোনাবো, তবে তুমি একটু নাচ দেখাও তো চোখ বন্ধ করে। দেখি তো শিয়াল মামা তুমি নাচতে পারো কিনা। আর এই করে বোকা শিয়াল তখনই মাটিতে পড়ে নাচ শুরু করে দিল। আর এই সুযোগে টুনি উড়ে চলে গেল পাশের বড় আম গাছটার ডালে। বোকা শিয়াল টুনির গান শুনতে না পেয়ে চোখ খুলে দেখে সেখানে টুনি নেই। শিয়াল তখন চিৎকার করে বলে, পিচ্ছি টুনটুনি, তুই আমাকে বোকা বানালি। টুনি তখন একটু হেসে আম গাছের ডাল থেকে বলতে লাগলো,
যার বুদ্ধি আছে তাকে ধরা এত সহজ না। শিয়াল তখন লজ্জা পেয়ে জঙ্গলের ভেতর চলে গেল। আমাকে ধরা এত সহজ না, বুদ্ধি আছে 16 আনা। লাল পরি নীল পরি সবার সাথে ভাব করি, হে আমাদের দেশটা স্বপ্নপুরী। ছোট্ট একটি গ্রাম, তার পাশ দিয়ে বয়ে গেছে শান্ত একটি নদী। নদীর এক পাশে ছিল কাকের বসবাস, আর অন্য পাশে ছিল হাঁসের বসবাস। একটা পুরনো গাছের ডালে কাকের বাসা ছিল। কাকের মনে অনেক দুঃখ ছিল। সে কালো বলে কেউ তার সাথে মিশত না। একমাত্র হাসি ছিল তার বন্ধু। হাঁস ছিল নরম স্বভাবের, ধীর স্থির আর ভদ্র। তার সাদা পালক যেন নদীর জলে প্রতিফলিত চাঁদের আলোর মতো চকচক করত। আর এ দেখে অনেকেই তার সাথে হিংসে করত। কাক ছিল খুবই চঞ্চল। সে চাইতো সবার সাথে মিশতে, সবার সাথে কথা বলতে। কাক তার গায়ের রং নিয়ে খুবই চিন্তা করত। সে মনে মনে চিন্তা করতে লাগলো কিভাবে হাঁসের মতো তার গায়ের রং করা যায়। কাক খেয়াল করলো প্রতিদিন নদীর জলে এসে হাঁস স্নান করে। আর সে মনে মনে ভাবতে লাগলো এজন্যই মনে হয় হাঁসের গায়ের রং এত সাদা, এত সুন্দর। কাকটি দুঃখ করে বলল, আহা, হাঁসটি কত সুন্দর। আমি যদি এমন ফর্সা হতাম। আমার তো গায়ের রং একেবারেই কালো। সবাই আমায় কুৎসিত ভাবে। সে আরো ভাবতে লাগলো হাঁস তো প্রতিদিন জলে স্নান করে, আর এজন্যই বুঝি সে এত সাদা। আর আমি যদি হাঁসের মতো জলে ডুব দিই, নিশ্চয়ই আমিও হাঁসের মতো ফর্সা হয়ে যাব। যেই কথা সেই কাজ। এই বলে কাকটি ঝাঁপিয়ে পড়ল জলের মধ্যে। সে বারবার জলের মধ্যে ডুব দিল, সাঁতার কাটল এবং গা ঝাপটাল। তারপর পাড়ে উঠে এসে সে তার গায়ের দিকে তাকালো। সে বলল, হায় রে, সে যেমন ছিল তেমনই আছে। তার গায়ের রং একটু ফর্সা হয়নি। মনটাকে সান্ত্বনা দেওয়ার জন্য সে আবার বলল, না, একদিনই কাজ হবে না। হাঁসের মতো প্রতিদিন জলে স্নান করতে হবে। কাকটি প্রতিদিনই জলে এসে স্নান করতে লাগলো, সাঁতার কাটলো। কিন্তু পাড়ে উঠে এসে সে দেখে তার কোনো পরিবর্তন নেই। সে একটুকু ফর্সা হয়নি। আর হাঁসটি প্রতিদিনই তার এসব পাগলামি খেয়াল করলো। হাঁসটি মনে মনে ভাবতে লাগলো, নিশ্চয়ই আমার কাক বন্ধুটি কিছু করতে চাইতেছে। একদিন হাঁসটি তার কাক বন্ধুকে বলল, বন্ধু, তুমি প্রতিদিন নদীর জলে সাঁতার কাটো কেন? কাকটি তখন একটু হেসে বলল, বন্ধু, আমি তোমার মতো ফর্সা হতে চাই। আরো বলল, আমি প্রতিদিন তোমাকে খেয়াল করেছি, তুমি প্রতিদিন নদীর জলে সাঁতার কাটো, এই জন্যই তোমার গায়ের রং এত ফর্সা, এত সুন্দর। আমিও তো তোমার মতো প্রতিদিন নদীর জলে সাঁতার কাটলাম, গা ঝাপটালাম, কিন্তু আমার তো কোনো পরিবর্তন হয়নি। হাঁসটি তখন হেসে বলল, বন্ধু, শুধু বাইরের রং বদলাইলেই কেউ সুন্দর হয় না। তার আসল সৌন্দর্য তার মনের ভিতর। আর আল্লাহ আমাদেরকে যেরকম সৃষ্টি করেছেন সেটাই আমাদেরকে মেনে নেওয়া উচিত।
হাঁসটি আরো বলল, তোমার গায়ের রং কালো বলে তুমি মনটাকে ছোট করো না। তোমার আসল সৌন্দর্য তোমার মনের মধ্যেই লুকিয়ে আছে। এই কথা শুনে কাকটি লজ্জা পেয়ে গেল। সে আল্লাহকে বলল, হায় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমি যেমন ছিলাম তেমনই থাকতে চাই। এবং তার হাঁস বন্ধুটিকে বলল, বন্ধু, তুমি ঠিক বলেছ, আমি নিজের প্রতি অনেক বড় অন্যায় করে ফেলেছি। তুমি আমাকে অনেক বড় একটা অপরাধ থেকে বাঁচালে। আমি যেমনটি ছিলাম তেমনই থাকতে চাই। সেই দিন থেকে কাক আর হাঁসের বন্ধুত্ব আরো গভীর হলো। আর তা দেখে গ্রামের সবাই অবাক হয়ে গেল যে কালো এবং সাদার মধ্যে এত বন্ধুত্ব।